হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি এমডি মানিক। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো একটা বাথরুম কিভাবে গরম পানি ঠান্ডা পানি টেকনো পাইপ দিয়ে ওয়ারিং করতে হয়। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি সবাই বুঝতে পারেন। আমি A to Z কাটিং এবং ফিটিং যা আছে সবকিছু আমি আপনাদেরকে দেখাবো ক্লিয়ারভাবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলা করতেছি। তো ভিউয়ার্স দেখেন, আমরা প্রথমে বাথরুমগুলা মার্কিং করে নিয়েছি। কিছু কিছু জায়গায় আছে ড্রয়িং বরাবর, কিছু কিছু আছে মালিকের নির্দেশনায়। তো দেখেন, আমরা প্রথমে মার্কিং করে নিয়েছিলাম। তো এখন আমরা এটাকে ফিল্টি বলি। ফিল্টির মাধ্যমে কাটিং করব। তো দেখেন, আমরা পাইপগুলা কোথায় কোথায় যাব আমরা সবগুলো মার্কিং করে রাখছি। তো দেখেন, এখানে আমরা পুরোটা বাথরুমে প্রথমে কাটিং করব, এবং কাটিং করার পর যখন প্লাস্টার করবে তখন প্লাস্টার করার পর আমরা এটা বাথরুমটাকে আমরা ওয়ারিং করব। কারণ প্লাস্টার করার পরে করলে একটু ভালো হয়। তো আমাদের মতে আমরা করব। তো যদি আপনারা যেভাবে ভালো লাগে এভাবে করবেন। আমরা বাথরুম প্রথমে আমরা কাটিং করে নেই, তারপর আমরা প্লাস্টার করার পর আমরা পাইপ ওয়ারিং করি। কারণ প্লাস্টার করার পর করলে একটু ভালো হয়, কারণ পাইপটার মেজারমেন্টটা বরাবর রাখা যায়। তো দেখেন, আমরা প্রথমে তো মার্কিং করে নিয়েছি, এবং মার্কিং করার পর আমরা এখানে এটা ফিল্টি বলি, ফিল্টি দিয়ে আমরা কাটিং করতেছি। তো কাটিং করার পর প্লাস্টার যখন হবে তখনই আমরা প্লাস্টার করার পর আমরা এটা ওয়ারিং করব। তো ভিউয়ার্স দেখেন, আমরা সব সব জায়গায় মার্কিং করে রাখছিলাম। দেখেন ডাব্লিউ যে সংকেত দেওয়া হয়েছে এটা ওয়াশ মেশিন ডাব্লিউ, যে দেখেন আমরা এটা প্লাস্টার হয়ে গেছে, এখন আমরা এটা ওয়ারিং করব। তো দেখেন ডাব্লিউ যেটা, এটা হচ্ছে আমরা বেসিং এর মার্কিং দিছি। তো কমেট কমেট বলতে হাই কমেট যেটা বলি। তো দেখেন, এটা আমরা হাই কমেট, এখানে একটা কাটা জায়গা আছে, দেখেন এখানে আমরা হিটার দিব বা ইনপুটের পাইপ দিব। দেখেন কমেট, এখানে দুইটা বাথরুম হবে, একটা আরবি একটা ইংলিশ। তো এখানে যেটা বলে আর কি বাংলাদেশে হাই কমেট বলে, তো আমরা লো কমেট যেটা, তো আমরা এখানে বলি হাই আরবি এবং ইংলিশ যেটা দুইটা বলে আর কি। তো হাই কমেটও বলে অনেক সময়। তো ভিউয়ার্স দেখেন, আমরা এটা পুরাটাই কাটিং তো প্রথমেই করে নিয়েছি। দেখেন এখন প্লাস্টারও হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমরা যে অ্যাস দিয়েছি এটা একটা মিক্সারের পাইপ জন্য। তো মিক্সারের জন্য দেখেন আমরা এই কাটিং করে রাখছি। এখন আমরা টেকনো ওয়ারিং শুরু করব। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইলেকট্রিক প্লাম্বার কাজের ভিডিও আপলোড করা হয়। যারা যারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেন না অবশ্যই দেখে নেবেন। ইলেকট্রিক প্লাম্বার কাজের A to Z ভিডিও আছে, আপনারা যারা যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। তো আশা করি আমার চ্যানেলটা যদি ঘুরে আসেন এবং ভিডিওগুলো দেখেন, তাহলে আপনাদের অনেক কিছু আইডিয়া হবে এবং শিখতেও পারবেন। নতুন যারা, তাদের জন্য আশা করি কাজে আসবে। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে আমরা পাইপগুলা কোন জায়গায় কি পয়েন্টগুলা কোনটা কোনটা হবে আমরা মেজারমেন্ট করে নিব এবং মাপ দিয়ে নিব। তো ভিউয়ার্স, অনেক লোক আছে যারা বাথরুমের ভিতরে কাটিং করে ফিটিং করে। তো আমরা এইভাবে করি না। আমরা দেখেন পয়েন্টগুলা কোন জায়গায় হবে, তো আমরা মার্কিং করে নিতেছি। তো আমরা পুরোটাই ফিটিং করব বাহিরে। তো দেখেন, এখানে আমরা পয়েন্টগুলো যে যে জায়গায় পয়েন্টগুলো হবে সবগুলো আমরা দিয়ে রাখছি। দেখেন এখন আমি মিটার দিয়ে মাপতেছি কত সেন্টি দূরত্ব আছে, কত সেন্টি কাছে, এইভাবে মানে পুরোটাই আমরা মেজারমেন্ট করে নিব। তো দেখেন, আমরা ইঞ্চি সেন্টিমিটার যে মিটারের মধ্যে আমরা মিটার দিয়ে আমরা ভালোভাবে এটা মেজারমেন্ট করে নিব। তো ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, যদি আপনারা এখানে ভুল করেন তাহলে কিন্তু হবে না, কারণ পুরাটাই নষ্ট হয়ে যাবে এবং কাটিং আবার দ্বিতীয়বার কাজ করতে হবে। তো এখানে মাপ নেওয়ার সময় খুব ক্লিয়ারভাবে মাপ নিতে হবে, যাতে ফিটিং এর মধ্যে কোনো প্রবলেম না হয়। দেখেন, আমরা যেভাবে মাপটা নিতেছি, তো ভালোভাবে সেন্টিমিটারের মাপ, এটা যেহেতু ইঞ্চির মাপও দিতে পারবেন, আপনি সেন্টিমিটারও দিতে পারবেন। তো যেভাবে আপনারা ভালো মনে হয় এভাবে করবেন। তো মাপটা বরাবর ভাবে দিতে হবে, কারণ মাপটা যদি এদিক সেদিক হয়, 1-2 সেন্টির ব্যবধান হলে আবার প্রবলেম দেখা দিবে। তো দেখেন, সবগুলাই আমরা কোন জায়গায় কয়টা পয়েন্ট আসবে সবগুলা পয়েন্টগুলো আমরা রেখে তারপর আমরা হিসাবটা করতেছি যে কত সেন্টি দূর হবে, কত মিটার দূর হবে। ওইভাবে আমরা পুরোটা মার্কিং করার পর আমরা বাহিরে পুরোটা ফিটিং করব। আপনারা মনোযোগ সহকারে দেখেন, দেখলে আশা করি কারো কাছে আপনাদেরকে বুঝতে হবে না।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি বাথরুমের ওয়্যারিং করার জন্য আপনারা কারো কাছে যেতে হবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। কারণ আমি একুরেটভাবে আপনাদেরকে বুঝাবো যাতে আপনারা বুঝতে পারেন ইজিভাবে। তো দেখেন আমরা শেভার মিক্সার যেটা হবে, মিক্সারের জন্য আমরা মূলত ফ্লোর থেকে এটা 1 মিটার 20 সেন্টি আছে, যার ফ্লোর লাগানোর পরে মূলত 1 মিটার 10 সেন্টি থাকবে। তো আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন আমি মিটারটা এই জায়গায় রাখছি। তো ভিউয়ার্স দেখেন আমরা যে মালামালগুলো প্রয়োজন হবে, ফিমেল এলবো, ফিমেল টি এবং নর্মাল এলবো এবং টি, এখানে আমরা করসবেন ইউজ করব, করসবেন এবং গেট বল, যেটা সবগুলো মালামালই আছে এখানে। দেখেন আমরা যে মেশিন দিয়ে ওয়্যারিং করব, আমরা এটাকে টেকনো মেশিন বলি। দেখেন টেকনো হিট মেশিন যেটা আমরা বলি এখানে। তো বাংলাদেশের কাজ, এখানের কাজ মূলত ফার্টিকা একটাই, বাংলাদেশের পাইপগুলা ফেস কাটতে হয়, এখানে ফেস কাটা লাগে না, মূলত আমরা মেশিনের হিটের মাধ্যমে দিয়ে দিই। তো দেখেন ভিউয়ার্স, আমরা যেভাবে এখান থেকে মাপটা নিয়ে আসছিলাম, এইভাবে আমরা মাপটা হিসাব করে বা আবার পাইপগুলা কাটবো। তো আপনারা দেখতে থাকেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স মনোযোগ দিয়ে দেখেন, আশা করি বুঝতে পারবেন, কারণ টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। আমি যেভাবে প্রথমে মাপটা নিয়েছিলাম বাথরুমের ভিতর কয়টা পয়েন্ট, কতটুক দূরত্ব আছে, মানে সবগুলা যেভাবে মাপগুলা নিয়েছি, আমি এইভাবেই আবার পাইপগুলা কাটবো। কাটার পর আমরা একটার পর একটা জয়েন করব। তো আপনারা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের চ্যানেলের মধ্যে ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, যদি কারো কোনো যোগাযোগ করতে হয় তো অবশ্যই আমার লিংকের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুকের পেজ আছে একটা, ইলেকট্রিক প্লাম্বার কাজ। তো ভিউয়ার্স দেখেন আমরা পুরাটা কাজই এইভাবে একটার পর একটা যেভাবে আপনারা বুঝতে পারেন আমি এইভাবেই করতেছি। তো দেখেন প্রথমে তো আমরা মেজারমেন্ট করে নিয়েছি এবং বাথরুম কিভাবে কাটিং করছি এটাও আপনাদেরকে দেখাইছি। তো মেজারমেন্ট যেভাবে করতে হয় মাপঝুক আমি পুরোটাই দিয়ে দিছি। তো দেখেন এখন আমরা পাইপগুলো এইভাবে কাটিং করব। পাইপগুলা কাটিং করার পর আমরা দেখেন যেখানে ফিমেল এলবো হবে এখানে ফিমেল এলবো লাগাবো, যেখানে ফিমেল টি হবে এখানে ফিমেল টি লাগাবো, এবং যেখানে করসবেন দিতে হয় এখানে আমরা করসবেন দিব। তো ভিউয়ার্স দেখেন গালফ কান্ট্রি সবগুলা কাজই মোটামুটি সেমই বলতে হয়, কারণ আরব কান্ট্রি যেটা আছে সবগুলা বাথরুমের কাজগুলা একই সিস্টেমে হয়। ফাইভই একই পাইপ, টেকনো পাইপ আমরা এখানে টেকনো পাইপ বলি, বাংলাদেশে মনে হয় এটাকে পিপিআর পাইপ বলা হয়। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, আশা করি সবাই বুঝতে পারবেন, কারণ মনোযোগ সহকারে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স বাথরুমের কাজ করতে হলে অবশ্যই এটা একটু ভালোভাবে টেকনো পাইপ, যেহেতু আমরা হিটের মাধ্যমে করি, একটু কেয়ারফুল ভাবে করতে হবে, কারণ যাতে পরবর্তীতে লিক না হয়। কারণ এখানে যে সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। কারণ পাইপ লাগানোর পর মূলত প্রেসার মকিন আছে, প্রেসার দিয়ে দেখতে হয়, যদি কোনো জায়গায় হালকা পাতলা লিক থাকে তাহলে এটা আবার পানি লিক করবে। এই জন্য ভালোভাবে ক্লিয়ারভাবে কাজটা করতে হবে, তাড়াহুড়া করলেও হবে না। তো আমি আপনাদেরকে বলবো নর্মালভাবে রিল্যাক্সে কাজ করবেন, তাড়াহুড়া করলে হবে না। কারণ যে পাইপগুলো আমরা জয়েন করব, জয়েনের মধ্যে যদি একটুখানি লুজ হয় তাহলেই লিক করবে পাইপ। কারণ নর্মালি যে পাইপ আমরা পানি দিই, কিন্তু এটার মধ্যে অনেক প্রেসার দেওয়া হয় পাইপ লাগানোর পর, যাতে লিক টিক না হয়। লিক থাকলে যাতে বোঝা যায়, কারণ টাইলস লাগানোর পর তো লিক হলে এটার সমাধান করতে অনেক প্রবলেম দেখা দিবে। এই জন্যই আপনারা সবাইকে বলবো আমি কাজগুলা করার সময় খুবই ক্লিয়ার ভাবে করতে হবে, যাতে পরবর্তীতে কাজের মধ্যে কোনো প্রবলেম না দেখা দেয়। তো ভিউয়ার্স দেখেন আমরা প্রথমে ঠান্ডা পানির যে পাইপটা এটা জয়েন করে নিতেছি, কারণ ঠান্ডা পানিটা করার পর তারপর আমরা গরম পানিটা করব। তো এখানে যতগুলা কাজ আছে সবগুলা বাথরুমে ঠান্ডা পানি গরম পানি দুটোটা লাইন দিতে হয়, কারণ এখানে কোনো নর্মাল এক পাইপের কাজ হয় না, সবগুলাই ডাবল পাইপের কাজ হয়, ঠান্ডা পানি গরম পানি। প্রত্যেকটা বাথরুমেই ঠান্ডা পানি গরম পানি লাইন দিতে হবে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে প্রথমে বলতে ভুলে গেছি, কারণ হচ্ছে এখানে একটা বাথরুমে দেখেন
সবগুলো বাথরুমে না, কোনো কোনো বাথরুমে হাই কমেট একটা হয়, কোনো কোনো বাথরুমে লো কমেট হাই কমেট দুটোটাই হয়, এবং কোনো কোনো বাথরুমে আছে হিটার হয় বাথরুমের ভিতর, কোনো কোনো বাথরুম আছে হিটার হয় উপরে। কারণ যদি উপরে দেওয়া হয় হিটার তাহলে পুরো বিল্ডিং এর গরম পানি এক ফিটার থেকে যাবে, আর যদি বাথরুমে প্রতি বাথরুমে দেওয়া হয় তাহলে একটা একটা করে পুরো বাথরুমে ফিটার লাগানো হবে। তো দুইটা সিস্টেম আছে গরম পানির জন্য। তো সিস্টেম যেটাই হোক, কিন্তু পাইপ তো ভিতরে দুইটা দিতে হবে, গরম পানি একটা ঠান্ডা পানি একটা। যদি বাহির থেকেও আসে ভিতর থেকেও হিটার লাগাই তাতে কোনো প্রবলেম নাই, একটুখানি চেঞ্জ হবে। ভিতরের যদি হিটার দেওয়া হয় তো হিটারের আউটপুট পাইপ হিটার থেকে নিতে হবে এবং ইনপুট পাইপ দিতে হবে হিটারের মধ্যে। আর যদি ছাদের উপর দেওয়া হয় তাহলে এই গরম পানির যে পাইপটা আছে এটা আমরা বাহির থেকে নিয়ে আসবো। তবে দেখেন আমরা গরম পানি ঠান্ডা পানি দুটোটা পাইপে জয়েন করে নিতেছি। পরবর্তীতে আমরা বাথরুমে নিয়ে যাব, দেখবেন বরাবর ফিটিং যেভাবে আমরা মাপঝুক বরাবর করেছি যেহেতু, তো আমাদের মাপঝুক যেহেতু বরাবর করেছি তখন ফিটিং বরাবরই হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখেন সবগুলা পাইপই আমরা জয়েন করে নিয়েছি। তো বিকজ যেখানে ডাবল পাইপ হবে আমরা ক্রস বেন্ড দিয়ে নিয়েছি, কারণ যেহেতু পাইপ একটা একটা ক্রস হবে। তো দেখেন আমরা বাথরুমের ভিতরে পাইপগুলো নিয়ে যাচ্ছি। তো বিকজ এখানে অনেকে অনেকের মতে কাজ করে, তো দেখেন কেউ বা বাথরুমের ভিতরে পাইপগুলো ফিটিং করে, তো আমরা বাহিরে করি কারণ আমাদের বাহিরে করতে ইজি হয়। তো আপনাদের জন্য যদি বাহিরে করতে ইজি হয় তো বাহিরে করবেন। তো বিকজ দেখেন এখানে কনসেল বাথরুম হবে, তো দুটোটাই কনসেল বাথরুম, এখানে কনসেল হবে দুটোটা, একটা লো কমেট একটা হাই কমেট দুটোটাই কনসেল হবে। তো আমি আপনাদেরকে কনসেল বাথরুম কিভাবে ফিটিং করতে হয় A to Z ভিডিও আমাদের চ্যানেলে দিব, আশা করি পরবর্তীতে সবাই দেখতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে লো কমেট, যেটা এটাও কনসেল হবে, জাস্ট শুধু পুশ করার যে এটা থাকবে, ট্যাঙ্কি কোনো বাইরে হবে না, এটাও কনসেল গিটারের ভিতরেই থাকবে। তো দেখেন পাইপগুলো আমরা যেভাবে প্রথমে মেজারমেন্ট নিয়ে নিছি বরাবর ভাবে ফিটিং হয়ে গেছে এখানে। কারণ যদি আপনারা ওইভাবে করেন তাহলে কোনো সমস্যা হবে না, বরাবর ফিটিং হবে। আর যদি মাপের মধ্যে ভুল হয় তাহলে অবশ্যই একটু না একটু প্রবলেম দেখা দিবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিউয়ার্স যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে চেষ্টা করব বোঝানোর জন্য। তো ভিউয়ার্স এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে ইলেকট্রিক প্লাম্বার কাজ, তো সবাই অবশ্যই ফলো করে দিবেন। তো আমাদের ইলেকট্রিক প্লাম্বার কাজের প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে ফেসবুক পেজের মধ্যে, তো যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।